আমরা তো এই জায়গায় আসছিলাম। আবার এর ভিতরে ক্লিয়ার হয় না, যদি বৃষ্টি বাদলে ওই যে ওয়াটারপ্রুফ লাগাই তাহলে ক্লিয়ার হয় না। হ্যাঁ, তখন বুঝা যায় মনে হয় বুড়া মানুষ কথা কইতাছে। ফিলিংস কেমন? ফিলিংস কেমন? বাতাস ছোট দেখতে পারতাছি চশমা রাস্তায় গেলে গা আর ওটা তারা যাবি কই? এই যে এখানে। হ্যাঁ, পড়ে সব রাস্তার একেবারে মোড়ে আইন না খাড়া করাতে। সারাদিনে 300 টাকার তেল ভরা লাগছে। সকালে ভরছি একটা, হন ভরছি দুইটা। আজকে ওরা মাঝখানটা গাড়িটা হয়ে গেছে। হ্যাঁ, বেড়ে চলে সিলেট কাটতাম এই যে বলতুন তারা ওই আমি তো প্রায় শুক্রবার আহি গাড়ি লয়া। ডাইরেক্ট পড়ে জায়গা এনে অনেক খারাই না, আর খারাইলে ভিতরে যায় একবার বসুন্ধরা ভিতরে যাবো। মাল ছাড়া দিলে পরে তোরাই আনতে যাবি আসমান থেকে। হ্যাঁ, চিরাং তো ওদিকে একটা গাড়ি পাড়া আছে, এরাই বইরা পাড়া দিব। না বড় যাওয়া যায়। হ্যাঁ, চাপাড়াতে যে মালটা যে শিপে ওই শিপটা যায় না, তখন আবার ইয়ে পাড়া দিতে আছে, টাঙ্গাত করে পাড়া দিব, ঢাকার ভিতরে পাড়া দিব।
ঢাকা ভিডিও লিক করতে হ্যাঁ আন্দালা যে যার রাস্তাটা দেখছো সেই বেড়া একটু উড়াইলে কোনো লাভ নাই খবর ফোন तेरा नाम तो पता हर एक काम तो पता এনে শীতের ভিতরে আইলে সাইকেল দিয়ে আসি কারণ এই জায়গায় এত ঠান্ডা পড়ে বলার বাইরে দেখ না এই জায়গায় বাতাস চাই अरे काले बल वाली तेरा नाम जो भगा काले दिल वाली तेरा नाम तो बता দেখ আলা हाँ खेलता है ना আমি এখানেই আহি আমার এই জায়গাটা অনেক ভালো লাগে এই জায়গায় তো কেটিএম চালাইছি হ্যাঁ ছোট ভাই আইছে ভাই রিবাত ভাই কেটিএম লইছে আমি কেটিএম ভাল লাগে না তারপর ল আমার জায়গায় যায় চালাম আচ্ছা ল পরে এই জায়গায় আনছি আইনা দিই হয় তোর মার চিঠি টান ভালো এমনি গাড়ি ভালো হ্যাঁ কিন্তু ইয়া ভাল লাগে না সিটের পজিশন তারপর হ্যান্ডেল এটি ভাল লাগে না আসছি তো আমার বেশি নিচা একদম মেয়ে যেতে না হ্যাঁ R15 এর তো নিচা তুই বুঝছস না দেখেন পানি আসিল ওই ভিডিওর ভিতরে আমি তার দেখাইছিলাম পানি মানে হুগায়া খালি হয়ে গেছে এদিকে কোন জায়গায় গাড়ি দিয়া গাড়ি এদিকে পরে চালা মাকে ভিতরে বল আমি তো রাতের বেলা শিয়ালের দৌড়নি খাইছি তো এদিকে হ্যাঁ কি করছিস শিয়ালের দৌড়নি খাইছি একলা না আমি আর ওই যে ড্রাইভার মারুফ ভাই আছিলাম লইছিস না গাড়ি লই আইছিলাম শিয়াল মনে কর 6টা 7টাই ছিল